হ্যালো ফ্রেন্ডস, বড়দের নমস্কার, ছোটদের ভালোবাসা জানাই। আমি তোমাদের বন্ধু পুষ্পা সরকার। আজকে আর একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। চলো আজকে আমার মেনুতে কি কি আছে, সেই স্পেশাল জিনিস আছে আজকে, জানো? এই যে দেখো আমার স্পেশাল জিনিসটা, এই যে দেখেছো, এই যে দেখেছো, এটা হয়েছে ধনিয়া পাতার বড়া। আর এটা একটু মাংস ঝোল নিছি, একটু 1-2 পিস মাংসও নিছি। আর এখানে দেখো কি সুন্দর, ফেভারিট এটাকে বলছিলাম স্পেশাল। আর এটা স্পেশাল মানে মাছ আর বেগুন পোড়া দিয়ে, বেগুন পোড়া দিয়ে মাছ দিয়ে মাখছি। এটা ভর্তা, বেগুন ভর্তা। এখানে 2টা ভাজা কাঁচা লঙ্কা, হাফ ভাজা, সালাড, একটু পিঙ্ক লবণ, আমার ফেভারিট এগুলাই। চলো শুরু করি। প্রথম বেগুন ভর্তা। এখানে কি কি দিছি জানো? মাছ, বেগুন পোড়া দিয়া মাছ দিয়া মাখছি, সেই ভালো লাগে। খায় দেখো তোমরা। চলো প্রথমে বাইটটা নেওয়া যাক। কি সুন্দর সেন্ট, কি সুন্দর গন্ধ। কি মজা। এমনিতেই তো বেগুন পোড়াটা দিয়ে ভালো লাগে। বেগুনের ভর্তা, বেগুন পোড়া ভর্তা কার ভালো না লাগে। তাতে একটু 1 পিস মাছ ভাজা দিয়ে দিবেন তো সবাই, একদম খাওয়া দেখবেন কি ভালো লাগে। সেই টেস্টি। আজকাল তো বেগুন অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। আর এটা এই বড়াটা দিয়ে খাবো আমি। তার জন্য এখানে একটা ভাজা কাঁচা লঙ্কা। কে কে খাও এইভাবে, সেই মজা লাগে। ধনিয়া পাতার, আজকাল ধনিয়া পাতার সিজন তো। একদিন জানো আমি ধনিয়া পাতার ঘন্ট বানাইছিলাম। তখন খাওয়ার ভিডিও আমি দিতাম না। গরম গরম সেই ক্রাঞ্চি ছিল। এখন একটু ঠান্ডা হয়েছে তো, তাও আছে। এটাতে কি দিছি জানো? চালের গুঁড়া, লঙ্কা, কোনো মশলা দেয় নাই, কিন্তু মশলা দিলে ধনিয়া পাতার সেন্টটা জায়গা। সেই ঝাল লঙ্কাটা। এগুলোতে খাওয়ার পর আর অন্য কিছু নিতে ইচ্ছা করে না।
মাছ ডাল সব বানাইছি। কিন্তু একটু চিকেন নিছি, 2 পিস চিকেন, একটু ঝোল নিছি, কেন কি আমার এগুলো দিয়ে খাওয়া হয়ে যায়। একটু লাস্টে ঝোল টোল দিয়ে না খেলে বুকটা ব্যথা করে, তো তার জন্য আমি নেই। এটাও সেই টেস্টি। তাও এগুলো ডেলি খাওয়া হয়, তো এগুলো কয়েকদিন পরে পরে খাওয়া হয়। কয়েকদিন কি, আমার অনেকদিন পরে পরে বানানো হয়। ধনিয়া পাতার সিজনটা গেলে আমার কি মুশকিল হয়। তো চাটনি লাগে, আজকে বেগুন চাটনি আর বেগুন ভর্তা আছে দেখে আমি ধনিয়া পাতার এটা বানাইনি। খুব সুন্দর। কে কে খাও ধনিয়া পাতার বড়া, কমেন্ট করবা তো। আর এই ভাতগুলো এগুলো দেখাবো আমি। তো চলো বন্ধুরা, টাটা। ভিডিওটা তাও অনেক লম্বাই হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, পর দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই বাই সবাই।